আমি যে বেশ সুখে আছি, অনন্ত নই, দুঃখে কৃশ। সে কথাটা পড়তে লিখতে লাগে একটু বিসদৃশ। সেই কারণে গভীরভাবে খুঁজে খুঁজে গভীর চিতে বেরিয়ে পড়ে গভীর ব্যথা স্মৃতির কিংবা বিস্মৃতিতে। কিন্তু সেটা এত সুদূর, এতই সেটা অধিক গভীর। আছে কি না আছে তাহার প্রমাণ দিতে হয় না কবি। মুখের হাসি থাকে মুখে, দেহের পুষ্টি পোষে দেহ। প্রাণের ব্যথা কোথায় থাকে জানে না সেই খবর কেহ। কাব্য পড়ে যেমন ভাব, কবি তেমন নয় গো। আধার করে রাখে নিমু, দিবারাত্র ভাঙছে না বুক। গভীর দুঃখ ইত্যাদি সব হাস্যমুখে বয় গো। ভালোবাসি ভদ্র সভায়, ভদ্র পোশাক পরতে অঙ্গে। ভালোবাসি ফুল্ল মুখে কইতে কথা লোকের সঙ্গে। বন্ধু যখন ঠাট্টা করে, মরে না সে অর্থ খুঁজে। ঠিক যে কোথায় হাসতে হবে এক এক সময় দিব্যি বুঝে। সামনে যখন অন্য থাকে, থাকে না সে অন্য মনে। সঙ্গী দলে সাড়া পেলে রয় না বসে ঘরের কোণে। বন্ধুরা কয় লোকটা রসি, কয় কি তারা মিথ্যা মিথ্যি। শত্রুরা কয় লোকটা হালকা, কিছু কি তার নাইকো ভিত্তি। কাব্য দেখে যেমন ভাব, কবি তেমন নয় গো। চাঁদের পানে চক্ষু তুলে রয় না পড়ে নদীর কূলে। গভীর দুঃখ ইত্যাদি সব মনের সুখে রয় গো। সুখে আছি লিখতে গেলে লোকে বলে প্রাণটা ক্ষুদ্র। আশাটা এর নয়কো বিরাট, পিপাসা এর নয়কো রুদ্র। পাঠক দলে তুচ্ছ করে, অনেক কথা বলে কঠোর। বলে একটু হেসে খেলে ভরে যায় এর মনের জঠর। কবিরে তাই ছন্দে বন্ধে বানাতে হয় দুঃখের দলিল। মিথ্যা যদি হয় সে, তবু ফেলে পাঠক চোখের সলিল। তাহার পরে আশিস করো রুপ্ত কণ্ঠে, কুদ্ধ বুকে কবি যেন আজন্মকাল দুঃখের কাব্য লেখেন সুখে। কাব্য যেমন কবি যেন তেমন নাহি হয় গো। বুদ্ধি যেন একটু থাকে, স্নানাহারের নিয়ম রাখে। সহজ লোকে মতোই যেন সরল গদ্য কয় গো।